হ্যালো ভিউয়ার্স, শুভ নববর্ষ। বাংলায় আরেকটি নতুন বছর যুক্ত হলো। বাংলা নতুন বছর 1431 বঙ্গাব্দ। তো ভিউয়ার্স, আমি বাইক নিয়ে রাস্তায় বের হতেই দেখি সামনে পয়লা বৈশাখের শোভাযাত্রার র্যালি চলছে। তো সামনে সবাই যেহেতু পায়ে হেঁটে র্যালিতে অংশগ্রহণ করছে, পিছনে একটি মাত্রই ঘোড়ার গাড়ি। তো আমিও বাইক নিয়ে ঘোড়ার গাড়ির সঙ্গে সঙ্গেই র্যালির পিছনে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেকেই অনেকভাবে সেজেগুজে র্যালিতে অংশগ্রহণ করেছে। কেউ বাংলার কৃষক, কেউ বাংলার বধূ, কেউ বাংলার রাজকুমারী, এবং ঘোড়ার গাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে রাজাদের আমলের মতো। তো অনেকেই বেলুন হাতে নিয়ে মাথায় মাথুল দিয়ে র্যালিতে সবাই পায়ে হেঁটে চলছে। তো ভিউয়ার্স, আমরাও র্যালির সঙ্গে সঙ্গে যাব এবং দেখব র্যালি কোথায় যায় শেষ হয় এবং আমাদের অনুষ্ঠানের মূল গন্তব্যস্থলে। তো সবাই অবশ্যই সাথে থাকবেন এবং আজকের দিনটা অনেক সুন্দর হতে যাচ্ছে। আজকের দিনব্যাপী আয়োজন চলবে, পয়লা বৈশাখের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বর্ষবরণ, অনেক কিছু দিয়ে আজকের দিনটা সাজানো হয়েছে। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের বট গাছের বৃক্ষের নিচে। আজ পহেলা বাংলার নববর্ষ বরণ করার জন্য এখানে অনেকেই বাংলা নববর্ষ অংশগ্রহণ করছে। বাঙালির জীবনে শুধু একটিমাত্র দিন নয়, একটিমাত্র উৎসবও নয়। এই দিনকে কেন্দ্র করে উচ্চারিত হয়েছে বহুমাত্রিক অর্থ। জীবনের গভীর অর্থ খোঁজার যে মৌল দর্শন একটি জাতি চিন্তা চেতনায় বিরাজ করে, সেই অর্থের সবটুকু ধারণ করে আছে বাংলা নববর্ষের এই দিন। এই উৎসব বাঙালির জাতীয়তাবোধের মৌল অনুপ্রেরণা, অসাম্প্রদায়িক বাঙালির আকর আধার, মনুষ্যত্ব বিকাশের শুভ শক্তি, আত্মপরিচয় বৃদ্ধির মূল ক্ষেত্র, বিশ্বজোড়া মেলবন্ধন রচনার এক অকৃত্রিম শক্তি বাংলা নববর্ষ। সুধীমণ্ডলী, বর্ষবরণ 1431 উদযাপন উপলক্ষে কিছুক্ষণ আগেই মঙ্গল শোভাযাত্রার শেষ হলো। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক, আছেন বীর মুক্তিযোদ্ধা আবু ইউসুফ সূর্য, প্রেসিডেন্ট চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি সিরাজগঞ্জ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সাংস্কৃতিক কর্মীবৃন্দ, জেলা পর্যায়ের সকল সরকারি কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি জাতিগোষ্ঠীর সিরাজগঞ্জের দর্শক শ্রোতা সকলকেই আবারও স্বাগত জানাচ্ছি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীত দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছি। জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় আপনাদের সকলকে দাঁড়িয়ে আমাদের শিল্পীদের সাথে গলায় গলা মিলিয়ে আমরা সমস্বরে গেয়ে উঠব। শুরু করছি জাতীয় সঙ্গীত।
ভালোবাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ ঘটের মূলে নদীর কোলে কোলে। মাতুর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মাতুর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মাতুর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায়াবী নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ। এ পর্যায়ে আমরা পরপর 3টি দলীয় সঙ্গীত পরিবেশন করব। যখন হইত গাছে গাহানাইত রঙে ঢঙে গাইত আনন্দ পাইতাম। বর্ষা যখন হইত গাছে গাহানাইত রঙে ঢঙে গাইত আনন্দ পাইতাম। কেহ পাবে পার, কেহ পাবে নিশা, কেহ পাবে পার, কেহ পাইয়া আমরা কি এসবের নাম জানিতাম। হায়রে আমরা কি এসবের নাম জানিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সখী